আসে লাস্ট একটা আগমা, বাদামারে বাদামা তার চেরা বাদামা, কামের কাম করে না সে লাস্ট একটা আগমা, নিজেকে চালাক ভাবে বড় বেশি সে আনা, তার সাথে দুই নাম্বারে কেউ করতে বাদামারে বাদামা তার চেরা বাদামা, কামের কাম করে না সে আস্তো একটা আকামা। তুই বিনা বাহি দিবি না নাই দিলি তাইতে তুই আমার লগে নারাই করলি তোরে নাকি ঠিক হইছে, তো তোহনে বিনা খাবার নিকে গেছি বিনা বাহি দিবি না বালালে না করে দে তাইতে নারাই করে লাগবো, আমার বাড়িতে বউ আছে দরকার বলি বউ দে বিনা বানাই খাবো, তোর দোহানের কোনো জানু না যা। ওই কবিতা হল জানা কবিতা হাইরে রাগের ছেলে মনে করছিস নিজেরা নিজে ফিরে হালাই মাটি। আমার এক কাম করো কি করবো এই আমার কয়টা সিটি বিড়া বানাই দাও আমরা দুজনে বলবে খামনি। তুমি তো পিঠা আগে খাইতেছো আমি তো শীতল পিঠা বানাবার পারি না, আমি এলো নারকেল বাসি গাছ থেকে বাবা পিঠা বানায় খামো, আমি এলো শীতল পিঠা বানাবার পারি না। শীতল পিঠা বানাই তো ভাবি না তুমি খাই না বুঝো না কে, আমি তো শীতল পিঠা বানাবার পারি না তুমি এটা বুঝো না কে, তুমি শীতল পিঠা বানাই তো মুড়ে খাম না বুঝো না খালি দেইলা বেচা পারে, তুমি কি বাবা না শীতল পিঠা বানাই দিবে, আমি শীতল পিঠা বানাবার পারি না বাবা পিঠা বানাবার পারি, শীতল পিঠা বানাবি না না বানাবা না বানাবা না জি না। আমি কিস্তি চালিয়ে পিড়া কিনা খাই বুঝছাস, আমি দিবি না দেখ শোনা ভালো আর মারবো না লবণ নিবার আছি তোমার ভাই এই সন্ধ্যার পান্তা ভাত খাইতে মন চাইছে বাড়িতে তো লবণ নাই সবাই বাইরে লবণ নিবার আহার।
একটু লবণ দিতে পারি ভাবি, একটা শর্ত আছে। কি শর্ত? শর্তটা হলো কি, আপনার বাড়ি তো রাগী মানুষ জানেন তাই না, কি করবো লবণ নিতে কামলা দিলাম, আর আমি যদি কাম দিই তাহলে কেউ বাস সময় রাত্রে একটু কান দেয় দেয়। আরে ভাবি আপনি আমার তো কুড়া বুঝছে, লবণ আনেন ভালো মতো কান দেন, কিন্তু আইসা আপনি যান। বাদাম মারে বাদাম মা, বাচ্চারা বাদাম মা, কামের কাম করে না সে রাস্তো একটা আলাদা মা। বাদাম মারে বাদাম মা, বাচ্চারা বাদাম মা, কামের কাম করে না সে রাস্তো একটা আলাদা মা। নিজেকে চালাক ভাবে বড় বেশি সে না, তার সাথে তুই কেউ করতে পারে না। আমি গোসল করি, তুই কয়টা পিঠা বানাই রাহই, তা থেকে কাপড় চোপড় পাল্টাই আবার ফের তা কান্দা শুরু করে দিয়েছে। চিন্তা করতাম নাই, সালিয়ে কাপড় চোপড় পাল্টাই এনে কাঁদাচ্ছে। মাইশের বউরে কান্দার নিকে কামলা দিয়েছে, এর মাইশের বউ মানে মেহরু বাইব নাকি? তোমার বউ আমি কিসের মাছি তুমি জানো? এই যে ওরা কার্বন কত সেই যে বিয়ে হয়, এই যে হন তোমার বউ মারছি কিসের হন এই মনে কর যে আমার বউ রে কইছি যে কয়টা পিঠা বানাই দে নগর নাকি চাপা করছে দেখে নাই রে মারছি। তারপর তুই মারে আমার বউ আমি মারতেই পারি, মারতেই পারো তাই না? তেলি মনে করেন যে তোমার বউ আইসে লবণ করদন নিকে একজনের বেটা একটা লবণ এনে দা আইতেই পারে, আসতেই পারে। তেলি শোনো, তেলি মনে করে যে তোমার বউ আমার বউর বদলা কানবার নিকে কামলা দিছে, আমি তো জানি না। আমি মনে করছি যে কাপড় চোপড় পাল্টাইয়া কান্দাছে নাই রে, আমি এইভাবে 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 এই যে এই যে আগুন বিজাস এইভাবে মারছি। তুই তো আমার মালিকা, তোমারে মাইরা বুঝাইতেছি, বুঝাইতেছ বুঝাইতেছি, আমারে মাইরা বুঝাইতেছ। বৌমা সবার ছিনাচুরি করা মনে করে যে এইবার করে মারছি, মারছা মারছি মারছ না মারছি, তোমারে দাঙ্গ মনে বুঝছ কি করবি তুই? হ্যাঁ মাথা বড্ডাইকে নিয়ে আমি তোমারে সোজাঙ্গুলে গিয়ে উঠবো না, যাও মাথা বড্ডাইকে নিয়ে আসো। মাথা
আমি কি করছি ঘরে তো লবণ নাই, আমি বললাম তাহলে বাদাই মারবে ঢুকে লবণ নিয়ে আমি সাথে ভাত খাই, এই লবণে নিয়ে গেছে আর সালাই ধরে আমার বোর্ডারে মারছে বুঝুন, আমি বিচার করবো। হ্যাঁ বুঝবার পারছি, এই জিনিসটাতে তোরা কিসের বুঝোস না, শোন শোন, তুই হইলো অভাবী মানুষ, হ্যাঁ, তারপর তোর বউটা হইলো সুন্দর, একটা জিনিস বুঝোই, এইখানে এইখানে ওই লবণ মরিচার নিগা পাড়ানো ঠিক না, তাই কি পারি বলে একজন যায় না যাবার পারে, এই কথাই কমান রইছি, তাহলে তাহলে তুই একটা কাম করবার পারি, তোর বাড়িতে লবণ নাই মরিচ নাই, তোর বউটারে তো আমার বাড়িতেও পাড়াবার পারে, আমার বাড়ি চিনা না, এখন থেকে তুই আমার বাড়ি চিনাই দিবি, হ্যাঁ, তারপরে লবণ মরিচ তেল সাবান চাল ডাল আলু পটল যা লাগে আমি দিয়া দিব, আমার এত কিছু দেন না, আমি খেলে আমার বিচারটা করে দেন, সে আচ্ছা চল দেখি আগে, নন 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 আমার বিচার ঠিক মতো করবেন বুঝছেন, আরে ঠিক না করো মাথা পুরি কইরাই খাই, ও আমার বউকে নিয়ে আমার লয় রান নাছেন দাবি আমার, হাই তোরে লয় কয় বিচার করু মার, সপ্তাহে দুই তিনটা করে বিচার করুন লাগে, হলেন মাত্র সব গ্রামে বসবাস করে খালি বিচার চাই বাসটা করুন লাগতে পারে, ওই করুন না কোথায় আর একজন বৌমার নাক কথা, ওই ওই তোর বউ বাসে তুই মাত্র ডেকে নিয়ে এসে মাত্রের কাছে বিচার দিছা, আবার তুই কথা কষ্ট কেন, কথা না হ্যাঁ কথা না কইলে মাত্র পরে বুঝবো, আই বাদাই মা কই দেই, তুই করিম কানার বউরে মারছস কে সব কইলা ক, কইলা গমু আরে না ঘটনা কইলা ক, ও ঘটনা কইলা গমু, হুম তেলে যে হলেন আর বউ আমার বাইতে লবণ করতে নিগেছে আমি তোর জানি না, আইতেই পারে আসতেই পারে না, তেলি মনে করেন যে আমার বউরে কইছি যে আমি গোসল করবার গেলাম তুই পিরামিডা বানাই তুইস, ওরা আবার কি করেন হাই রে এই নাই না সে ফালান না গে, আচ্ছা তারপর মনে করেন যে তারপরে কইছি যে পিড়া বানাই রাখবা, আয়া দেই যে কাপড় সবর পিন্ধে নতুন করে আবার বইয়া বইয়া কান্দাছে, আচ্ছা না হাইরে আমি আইয়া হাইরে মনে করেন যে এইভাবে যা এইভাবে যা, তোর বউ কিবা আমার বউ মারি হক না গাছকে মানুষ খালি কিবা জানি নরম লাগলো, আমার বড়
আমি গ্রামের মাতা বোন, আমি যদি ভালো করে জখম গুলো না দেখি আমি বিচার করব কেমনে করে। ঠিক আছে, ঠিক আছে, আজকে শুক্র বিচার করুন। আচ্ছা, তার আগে তোর একটা কথা কই, লবণ কিনবার পারবি না, বাড়িতে লবণ থাকবো না, বউ বলবি কেমনে? আচ্ছা শোন, আমি যে বিচারটা করব এটা তুই মানবি? আর তুই মানবি তো? আমি কানা মানুষ, আমি আর দাঁত দিয়ে বাদ দিবেন হেই বাকি নিমু আমি মানেন মাদব সাহেব, আপনি যেভাবে বিচার করবা আজ আমি হেইভাবে মেনে নিব। আচ্ছা ঠিক আছে, তাইলে হন, দুইজনে মনোযোগ দেখুন। এখন তগো বুঝতাছি বউ পালা জুলুম হইতাছে, তার চাইতে বরং তোরা একটা কাম কর। কি কাম? তোরাই বউ দুইটা আমারে দিয়া দে, আমি পালি গে। কি আপনি রে, এইটা তো ভালোর জন্যই কইছি। এই ওই হুনসা করি, তোর বউরে যাইতাছে, আমার বউরে যাইতাছে, মা বউ সব মা তোর ভালো হই। বসবাস করলি মানে একজনের বউ আর একজনের ভুলে মারতেই পারে, মারতেই পারে। তুমি আর নিজের জন্য দুঃখ মনে করবা না ভাই? কি তা বলবে তোমার তো বুঝছো? তুমি আমার মাফ করে দিও, ঠিক আছে? এই যে শোনো, মনে করে দাও এক গ্রামে বসবাস করলে সকালে দেখা হবে, বুঝছো না? নারাজ তোমরা করো ভালো না, ঠিক আছে? একজনের বউ একজনের ভুলে মারতেই পারে, তাই বলে এত অবাক করে তোমার মারাটা ঠিক হয় না? আমি তো দেখা মারি নাই, হলো আর ঘরে মানবো না? আমি তোমার না কথা হবে, আমি কেন মানো বুঝছো? কেন এর কিন্তু বউরে আমি খুব ভালোবাসি, আমার জীবনে আমি বউ মারি নাই। হ্যাঁ যে হলো, তুমি কানা মানুষ বউ মারো নাই, আমি মাইরা দিছি তোমার একটু উপকার হয়েছে, বুঝছো? আমার বুদ্ধি নেবে, বেগের বুদ্ধি নেবে, জীবনে বলবো না। এই যে দশক হুইনা ভুল করে মাইসের বউ, আবার আপনারা দইরা মাইলেন না, তেলে আপনারা ফাউ গুতা খাবেন, বুঝছেন? বাদাম্মা গ্রামের কাম করে না সে, আজ তো একটা আগাম্মা, বাদাম্মা রে বাদাম্মা, তার চেরা বাদাম্মা, গ্রামের কাম করে না সে, আজ তো একটা আগাম্মা।